এখন যে সিজন সেটা তো প্রায় সিজন চেঞ্জের সময়, সেই জন্য এই সময় কাফ অ্যান্ড কোল্ড আর ফ্লু এর সমস্যা আমাদের প্রত্যেকের মধ্যেই দেখতে পাওয়া যায়। আজ আমি আপনাদের সাথে এমন একটি মিরাকল টি রেসিপি শেয়ার করব যার মাধ্যমে আপনারা এই কাফ অ্যান্ড কোল্ড আর ফ্লু এর হাত থেকে রক্ষা পাবেন। এর ইনগ্রেডিয়েন্টসগুলো কি কি সেটা একটু নোট করে নেবেন। বেসিল মানে তুলসী পাতা, কার্ডামাম ছোট এলাচ, সিনামন দারচিনি, মিন্ট আপনারা জানেন, আর জিঞ্জার আদা এবং জাগেরি মানে গুড়, এইগুলো নিয়ে পরিমাণ মতো নিয়ে নেবেন। এবং আপনারা যারা পরিবারে যতজন আছেন সেই পরিমাণ মতো জল ফুটিয়ে তার মধ্যে আঁচটাকে কমিয়ে এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভালোভাবে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেবেন। তারপর সেটা ছেঁকে নিয়ে তার সাথে যদি আপনার দরকার পড়ে যে মিষ্টি যোগ করবেন তাহলে একটু গুড় যোগ করে নিয়ে সেইটাকে পান করে দেখুন। দেখবেন কাফ অ্যান্ড কোল্ড এবং যে ঠান্ডা লাগার যে ধাত তার হাত থেকে আপনি অনেকখানি মুক্তি পাবেন। এই চায়ের রেসিপিটা করে দেখুন, কাজে লাগবে। থ্যাংক ইউ।